আকাশের বুকে বিশালতার উপমা। যার গান একসময় পাড়া মহল্লার বিভিন্ন শ্রোতাদের মুখে মুখে থাকত, বাসত বিপণী বিতান সহ বিভিন্ন দোকানে, যাকে 80-এর দশকে মানুষ চিনত চাইম ব্যান্ডের খালিদ নামে। তিনি ব্যান্ড মিউজিক করতেন, তবে সুরেলা কণ্ঠের সুবাদে একক গায়ক হিসেবেই তার অধিক খ্যাতি আসে। তার কণ্ঠে বেশ কিছু গান ছুঁয়েছে শ্রোতামন, হয়েছে কালজয়ী। সেই গুণী সঙ্গীত শিল্পী খালিদ আর নেই। চামানে লাইফটা ভরপুর, চামানে ইস্পাহানি মির্জাপুর। সোমবার রাতে ঢাকার গ্রিন রোডের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। কয়েক বছর ধরেই হৃদরোগে ভুগছিলেন খালিদ। একাধিকবার হৃদরোগের চিকিৎসা নিয়েছেন তিনি। তার হৃদযন্ত্রে একটি স্টেন্ট বসানো ছিল। মুগ্ধকর কণ্ঠের এই শিল্পীর গাওয়া গানের মধ্যে রয়েছে সরলতার প্রতিমা, যতটা মেঘ হলে বৃষ্টি নামে, কোনো কারণেই ফেরানো গেল না তাকে, যদি হিমালয় হয়ে দুঃখ আসে তুমি নেই তাই ইত্যাদি। শুরুতেই সব কিছু শেষ করে কেন চলে গেল। 1965 সালের 1 আগস্ট গোপালগঞ্জে জন্ম নেন এই শিল্পী। 1981 সাল থেকে গানের জগতে যাত্রা করেন। 1983 সাল থেকে চাইম ব্যান্ডে যোগ দেন। একের পর এক হিট গান উপহার দিয়ে অল্প সময়েই খ্যাতি পান খালিদ। তার গান এখনো মানুষের মুখে মুখে ফেরে। 90 দশক থেকে এখন পর্যন্ত যে সরলতার প্রতিমা উনি দিয়ে গেছেন প্রত্যেক কিশোর এবং যুবকের মনে, খালিদ ভাইয়ের এই অকাল মৃত্যুই আমি বলবো, তার অনেক কিছু দেওয়ার ছিল কিন্তু তার আগে তিনি চলে গেলেন। এই শিল্পীর মৃত্যুতে সঙ্গীত অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। রাত 11টায় গ্রিন রোড জামে মসজিদে জানাজা শেষে খালিদের মরদেহ গোপালগঞ্জে নেওয়া হয়। পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় এই শিল্পীকে। তোমারই চলে যাওয়ায় চাঁদ ডুবে গেছে, হয়নি যাবার বেলা। শুরুতেই সব কিছু শেষ করে কেন